আমার সোনা, সোনা আমার দেখতে দেখতে বড় হয়ে গেল। মা গো, কিছু বলবি বাবা? হ্যাঁ মা, বলবো বলেই এই রাজপ্রাসাদে খুঁজতে খুঁজতে তোমার কাছে এলাম। হ্যাঁ মা। যতবার মা ডাক শুনছি আমি যেন পাগল হয়ে যাচ্ছি। ঠাকুরের কৃপা ছিল যে তোদের মতন সন্তানকে আমি গর্ভে ধারণ করতে পেরেছি। আমার এই নারীত্ব জীবন ধন্য হয়েছে। বল বাবা। মা, তুমি তো জানো তোমার হাতে দুধ মাখা ভাত না খেলে আমাদের যেন পেট ভরে না। আর তুমি তো জানো তোমার কাছে অনুমতি নিয়ে, তোমার কাছে বিদায় নিয়ে তবেই আমরা যাই পুষ্পবাগানে খেলা করতে। চেয়ে দেখো, চেয়ে দেখো, কত যেন বেলা হয়েছে। তাই যে আমাদের এবার যেতে হবে মা। না বাবা, আজ আমি যেতে দেব না। এ কি বলছো মা? কারণ তোদের পিতা নেই, তিনি যে গেছেন মৃগ শিকারে। আর এই সময় মা গো, আমি কি একা থাকবো প্রাসাদে? তোরাও থাকবে আমার সঙ্গে। কেন? আয় বাবা, আয় আমার কাছে আয়। মা, কেন? কত দাসী দাসী রয়েছে, আমরা সময় হলে আবার ফিরে আসবো তোমার কাছে। না বাবা, অমন বলতে নেই। না মা, আমরা যাব। এই দেখেছ আবার দুষ্টুমি করে। ভাই তুই বল না। কি? বল ভাই। যাবো কিন্তু না, না আমার যাবে কেন? খোক, আমার সোনা, যেতে হয় না। না আমি যাবো। আহা, দেখো তো। যাবো। মা, একটিবারে বিদায় দাও না মা। বিদায়? হ্যাঁ। না বাবা, বিদায়ের কথা বলতে নেই। আর থাক, আমরা তো আজকে খেলাধুলা যেতে হবে না। করতে যাবো মা। নিত্যদিন তো তোরা যাস, আমার মনটা একটু কুগাইছে, সব কিছু ভালো যাচ্ছে না। তাই আজ আমি যেতে দেব না, কেমন? মুখগুলো শুকনো হয়ে গেছে, আগে আমি একটু খাইয়ে দিই, তারপর ক্ষণ কথা হবে গো। আয় দিকে আয়। বেশ মা গো, বেশ। বেশ মা, এইদিকে আসো। আমার সোনার পুত্র রে, দেখো খাবার খাবে রে। তোরাই আমার নীলমণি, তোরাই আমার নীলমণি, আঁচলের ধন আমার। মা, আমার সোনার পুত্র রে, দেখো খাবার খাবি রে। আমার সোনার পুত্র রে, দেখো খাবার খাবি রে। তোরাই আমার নীলমণি, তোরাই আমার নীলমণি, আঁচলের ধন আমার সোনার পুত্র রে, দেখো খাবার খাবি রে। আমার সোনার পুত্র রে, দেখো খাবার খাবি রে। তোরাই আমার মায়ের সাদের
কিছু বলবি বাবা? হ্যাঁ মা, আমাদেরকে খেলাধুলা করতে যেতে দেবে না মা? বললাম না আজ যেতে হবে না, মায়ের মা! কথা শুনতে হয়। মা আমরা যাব। কথাই বলেছি, মাতা গুরু গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, হ্যাঁ মা। তাহার চাইতে অধিক গুরু এই জগতে নাই। তাই পিতা মাতারই কথা অবাধ্য করতে নাই বাবা। জানি মা, জানি। মা গো, আমরা বেশি বিলম্ব করব না মা, অল্প সময়ের মধ্যে আমরা ফিরে আসব, কথা দিচ্ছি মা। হ্যাঁ মা গো, আমাদেরকে আমরা যাবো 6 ভাই মিলে শুধু, আর আমাদের সাথে যাবে নগরীদা। জটাধর, মা, দিগম্বর, শশীধর, যাত্রাধর, গুণেকর, তবে তোমরা যাবে, অতি শীঘ্রই ফিরে আসবে। আসবো মা। কারণ বেশ মা গো। আমরা যেখানেই যাই তোমার মতো মা এই জগতে হয়তো আর আমরা কোনোদিনে পাবো না মা। হ্যাঁ মা গো, তাই যতবার যেন পৃথিবীতে আসি এই মায়ের গর্ভেই যেন আমরা সত্যি। আবার জন্ম নিতে পারি। সত্যি বলেছো দাদা। এই কথা বলে বলে আরো যেন মায়া বেড়ে যায়। আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা, ও এর কি বাহার! জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার কোলে যেন পাই যেন ঠাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, তুমি তো কেন বুঝে বিদায় রাগ করছো মা গো? ও মা, দশ মাস 10 দিন গর্ভে ধরে দেখালে মাগো তুমি জগতে আলে। ও 10 মাস 10 দিন গর্ভে ধরে দেখালে মাগো তুমি জগতে আলে। তোমার কোলের মোরে মাথা রেখে বারে বারে পাই যেন তোমার তোমার চোখ। ও মা, ও মা, জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলে মাগো পাই
বাবা আচ্ছা এবার তো বিদায় দিবে। অনেক হয়েছে নাকে কান্না। এবার তুমি হাসি মুখে আমাদের অনুমতি দাও মা। হ্যাঁ মা। আমি অনুমতি দিলাম বাবা, তবে হ্যাঁ বিলম্ব করবি না, অতি শীঘ্রই ফিরে আসবি। বেশ বেশ, বেশ বাবা। আমাদের খেলা শেষ হলেই আমরা ফিরে আসবো। চল ভাই চল, চলো। চল আমরা খেলতে যাবো, চল। চলো দাদা। দুগ্গা দুগ্গা দুগ্গা। আয় আয়, মায়ের কাছে বিদায় নিয়েছি ভাই, এবার চল আমরা সবাই মিলে পুষ্প বাগানে খেলাধুলা করব। হ্যাঁ দাদা, ঠিক আছে চলো চলো দাদা। চলো। ছোট্ট তুমি গান বলো, গানের ছন্দনা পৌঁছে বসে ফুল বাগানে। ও তাই বুঝি? হ্যাঁ দাদা। বেশ বেশ, ঠিক আছে ভাই, তাই চলো। বুঝে না তোমারটা কি করে বোঝা, দাদা হৃদয়ের গান তারে ভাষানা সত্যি বলেছ। সজনে সজনে চল। বোঝে না তোমারটা কি করে বোঝা, বোঝে না তোমারটা কি করে বোঝা, হৃদয়ের গানে গায় তারে ভাষা নাই। সজনী সজনে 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 চোখেতে পড়ে না যা আর হয় ভোর। পাতারা লাল থেকে উকি মারে ফুল, চোখেতে পড়ে না যা তার হয় ভোর। সেই ফুল ফুলদানি কি করে সাজা, হৃদয়ের গানে গায় তারে ভাষা নাই। বন্ধু বন্ধু সজনে সজনে ভমরা যখন গুনি গুনি করে, বুঝে নিতে হয় ফাগুন এসেছে বলে। তাই নাকি দাদা? হ্যাঁ,
যেতে হয় ফাগুন এসেছে মানে আমি তারে পথে চেয়ে আছি আসবে কবে প্রাণে সজনী সজনী সজনে সজনী সজনে বোঝে না কি মনটা কি করে বোঝায় হৃদয়ের গানে গায় তারে ভাষায় সজনী সজনে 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 একই আমার কি দাদা একই ভাই দাদা এ কি হলো ভাই আহ আহ আর আমি সহ্য করতে পারছি না ভাই দাদা ও শ্রীধর শ্রীধর দিগম্বর ও ও যাত্রাধর এ কি হলো আজ যেন কেন মাথাটা ঘুরে যাচ্ছে চতুর্দিকে যেন অন্ধকার মা বাবা মা বাবা কি শুনলাম আমি সন্তানের করুণ কন্যার সুর জনমামা কর্ণে ভেসে আসলো না আর বিলম্ব করবো না অতি শীঘ্রই আমি বাগানে যাই না জানি হয়তো সন্তান আমার বিপদে রয়েছে বারবার উচ্চ কণ্ঠ করে মা বলে আমার স্মরণ করছে যাই যাত্রাধর লক্ষ্মীধর হে হে গুণেকর কথা বলছে না কেউ যাত্রাধর হে বাবা নিঃশ্বাস নেই হরি বাছা শশীধর শশীধর বাচ্চা আমার এই জটাধর কথা বল কেন চুপ করে আছিস তোরা দেখ তোদের মা এসেছে কথা বল বাচ্চা কথা বল জটাধর তবে কি আমার এই সন্তানরা আমার আর মা বলে ডাকবে না না এ হতে পারে না এ হতে পারে না ঠাকুর এ হতে পারে না এ হতে পারে না এই খোকা এই মা বলে ডাক একবার সারা দে অমন করে তোরা আমায় ছেড়ে যেতে পারিস না বাচ্চা কথা বল বাচ্চা কথা বল ওরে মানিক আবার কেন তোরা ঘুমিয়ে রয়েছিস এই কত বাকিরিটাকে তোরা সারা দে ঠাকুর আমার কি হয়ে গেল ঠাকুর আমার কি হয়ে গেল এই সন্তানে খাড়া মায়ের বেদন
কেউ তো বোঝে না দুধ মাখা ভাত ছেড়ে তোরা চলে যেও না। কি করলে ঠাকুর? দুধ মাখা ভাত ছেড়ে তোরা চলে যেও না। সন্তান হারা মায়ের বেদনা কেউ তো বোঝে না। সন্তান হারা মায়ের বেদনা কেউ তো বোঝে না। দুধ মাখা ভাত ছেড়ে খোকা চলে যেও না। আমাকে ছেড়ে তোরা চলে যেও না। ওরে খোকা, তোরা ফিরে আয়। ওরে বাঁচা यार कष्ट पेलाम 10 मास 10 दिन गर्भेते धरे जासने उड़े मालिक আমার মাকে ছেড়ে। यार कष्ट पेलाम 10 मास 10 दिन गर्भेते ধরে যাসনে ওরে মালিক আমার মাকে ছেড়ে। আমি কাঁদিব সারা জনম ধরে। কাঁদিব সারা জনম ধরে আর তো পাবো না। খোকা, দুধ মাখা ভাত ছেড়ে তোরা চলে যেও না। আমাকে ছেড়ে তোরা চলে যেও না। ওরে তোরা ফিরে আয় খোকা, তোরা ফিরে আয়। ওরে খোকা,
খোকা একবার মা বলে না খোকা, এই খোকা, ওরে একবার মা বলে দুধ মাখা ভাত ছেড়ে খোকা চলে যেও না, আমাকে ছেড়ে খোকা চলে যেও না। সন্তান ঘাড়া মায়ের ব্যথা কেউ তো বোঝে না। তোমরা দেখে যাও, তোমরা সকলে দেখে যাও। সন্তান ঘাড়া মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে ওরা চলে যেও না, আমাকে ছেড়ে খোকা চলে যেও না খোকা রে। ওরে খোকা তুমি এসেছো সরকা স্বামী গো, কি সর্বনাশ আমাদের হয়ে গেল। কেন নিয়তি এত নিষ্ঠুর? আমার এক এক করে 6টি সন্তানকে কেড়ে নিল কেন? সরকা কি বলছো তুমি? কি অপরাধে করেছিলাম? আমার এক এক করে 6টি সন্তানে কি হয়েছে সরকা? মারা গেছে, জটাধর এই হরিহর একবারই কথা বল বাবা, একবারই কথা বল আজ এভাবে তোরা নীরব হয়ে যাস না। এই গঙ্গাধর একবার কথা বলে বাবা। হরিহর আজ সকলেই তোরা নীরব হয়ে গেলি কেন খোকা? একবারই কথা বলি, কথা বলি, কথা আজ তোর এমন ভাবে আমি ছেড়ে যেতে পারিস না খোকারে। আজ তোদের বিহনে যে আমি বড় শূন্য, একা হয়ে যাবো চম্পকনগর রাজে প্রাসাদে। একবারই কথা বলো পুত্র মরি, কথা বলো। ওই আমায় কাদালে কাহাদাল রে খোকা, নিদান কালে
ও স্বামী, সরকার আমি জানি না, আমি জানি না কি পাপে করেছিলাম যার জন্য আমার এক এক করে 6টি সন্তানকে নিয়তি কেড়ে নিলেন। স্বামী, উপায় তো রয়েছে। আমার আমার সন্তানরা, আমার খোকারা আমায় আবার মা বলবে, তোমায় বাবা বলবে। হ্যাঁ, আমায় মা বলবে। তোমার কাছে মহাজ্ঞান মন্ত্র আছে না? সেই মন্ত্র প্রয়োগ করে আমার সন্তানদের তুমি জ্ঞান ফেরাও, এই আঁচলে তুমি ফিরিয়ে দাও। সরকার আচরণ নিঃসরণ হয়ে গেছিলাম আমি, সত্য সত্যই। আমার কাছে রয়েছে মহাজ্ঞান মন্ত্র। এই মুহূর্তে সেই মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি আমাদের খোকাদের পুনরায় বাঁচিয়ে তুলবো। সরকার পুনরায় বাঁচিয়ে তুলবো। ও সরকার খাবো না, সরকার খাবো না, সরকার খাবো না। কি জল খাবে? না, অনেক দূর থেকে এসেছো, তাই হয়তো ভীষণ তেষ্টা পেয়েছি, তাই না? আরেকবার চেষ্টা করে দেখি সরকার, আরেকবার চেষ্টা করে দেখি না কেন। ও আজ বারবার বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে কেন? না না, আমি পুনরায় চেষ্টা করে দেখি না কেন। ও বেনে, আর পারছি না সরকার। কি হলো? কেন পারছো না? আমার দিকে তাকাও, চোখে চোখ রেখে কথা বলো। কোথায় তোমার সেই দৈব শক্তি মহাজ্ঞান মন্ত্র? কোথায়? দাও, আমার সন্তানদের আমার কাছে তুমি ফিরিয়ে দাও। সরকার, আমি যাকে ছলনাময় নারীর পক্ষ করে ভরে মহাজ্ঞান হারিয়ে দিয়েছে। ছি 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 ছি। সরকার, এই কথা বলতে তোমার বিবেকে বাঁচছে না? তোমার তোমার লজ্জা করলো না? সরকার। এক নারীর প্রেমে পড়ে নিজের মহাজ্ঞান মন্ত্র হারিয়ে ফেলেছো। হে প্রভু, এত এত নিচে নেমে গেছো তুমি, এত তোমার এই ব্যবহার এত নিচে। ছি, শান্ত হও তুমি সরকার, শান্ত এই হও। বিশ্বাসের দাম দিলে। আজ বড় ভুল করেছি সরকার আমি। হে ঠাকুর, আমার সন্তানদের কেড়ে না নিয়ে তুমি আমার কেন নিলে না? সরকার, হয়তো আমি একটু শান্তি পেতাম। শান্ত হও সরকার, শান্ত হও। চুপ করো, চুপ করো, তুমি কথা বলবে না। যে যে পরনারীর সঙ্গে সম্পর্ক রাখে, কোন মুখ নিয়ে এসেছে এখানে? সরকার। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। সে যদি চোখের কানের ছলনায় পড়ে। আমি বড় ভুল করেছি, কিন্তু আজকের দিনে আমার খোকারা তোমায় মা বলে ডাকবে। হ্যাঁ সরকার, হ্যাঁ, আমার খোকারা তোমায় মা বলে ডাকবে। কি করি হ্যাঁ, বলো? উপায় আছে। আমার পিতা বলে তোমায় মা বলে ডাকবে। আমি আমার মিত্রবর্গকে খবর পাঠিয়েছি, মিত্রবর এলো বুঝি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার নমস্কার মিত্রবর। নমস্কার মিত্রবর। থাক বা থাক, কিন্তু হঠাৎ করে আমাকে কিসের জন্য স্মরণ করেছি? আচ্ছা ইহা দেখুন মিত্রবর, হ্যাঁ, অত চক্ষুরে খানি তার ছলনার বসে আমার এক এক করে 6-6টি সন্তানকে সেই বিষ প্রদান করে মৃত্যু করেছে। কিন্তু মিত্রবর জানতে কি পারি, কে? এহেন মন্ত্র তো তোমার কাছে ছিল, কিন্তু তুমি প্রয়োগ না করে আমাকে স্মরণ করেছো। মিত্রবর, ক্ষমা মার্জনা করবেন মিত্রবর। সে তো চক্ষুরে কানের পক্ষরে পড়ে তার ছলনায় সেই মন্ত্রখানা আমি হারিয়ে থাক ফেলেছি। থাক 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 মিত্রবর, আর ছলনা কেন সময় নেই। বলছো? ছলনা কেন বলছো? বলো, প্রেমে পড়ে হারিয়েছো। না না সরকার, না। সকলে চুপচাপ করো, আমি এই মুহূর্তে তাদের প্রাণ ফিরিয়ে দিচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, দেখি হর হর মহাদেব, এই তো, এই তো আমার বাচ্চারা হর হর উঠেছে। মহাদেব। এই তো, উড়ি বাঁচাই, উড়ি হর খোকা, হর মহাদেব। উড়ি মানে বাবা, উড়াই। তো সত্যি
আপনি মানুষ রূপে, আপনি মানুষ রূপে, আপনি সাক্ষাতে শান্ত দেবতা। হও, শান্ত হও। দেবতা। সবে উপরওয়ালার ইচ্ছে, শুধুমাত্র উপলক্ষ আমি। এবার সান্ত্বনা পেয়েছে তো মিত্রবর? আজ আপনি ধন্য, আজ আপনার পরশে আমি ধন্য হয়েছি। কারণ আজকের দিনে এক এক করে 6 সন্তানকে আপনি ফিরিয়ে দিয়েছেন। তাই আসুন কৃপা করে জলযোগ করুন। থাক মিত্রবর, পাতলা তুমি তো ভালো করেই জানো যে আমি কোনো স্থানে গেলে আমি জল পর্যন্ত স্পর্শ করি না। মিত্রবাবু, তাই জলযোগ না হয় অন্য কোনো দিন হবে। পাতলা হয়ে গেছে। বেশ বেশ, তবে সড়কাও বিলম্ব নয়, এই মুহূর্তে মিত্রবার বিদায় নিবে। সকল মিলে আসুন, সকল মিলে আজ আমরা আরে বেশি বিলম্ব নয় মিত্রবর, এই মুহূর্তে ঝরে যাব আমি শঙ্করপুরে।